হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। এস গড ফার্মিং থেকে সবারই স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করাম যে ছাগলের যদি সাধারণ সর্দি কাশি হয় তাহলে এনারা ঘরোয়াভাবে কীভাবে ট্রিটমেন্ট করবেন সেটা নিয়ে আলোচনা করাম। এসগড ফার্ম ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শকদেরকে জানাই স্বাগতম। গরিবী দূরীকরণের মধ্যে রয়েছে আধুনিক কৃষি এবং পশুপালন, পশুদের বিভিন্ন রকমের রোগ, মেডিসিন এবং চিকিৎসা নিয়ে আলোচনা। বন্ধুরা, একদম ঘরোয়া ট্রিটমেন্ট। বন্ধুরা, প্রথমে দেখুন আমি কী লইতেছি। এটা হইতেছে বিক্স, যেটা নাকি মানুষে ব্যবহার করে। সাধারণ বিক্স, যেটা মাথা পেইন বা মাথা বেদনার লেগে যে বিক্সটা ব্যবহার করে, এই বিক্সটা লবেন। তারপরে নিবেন বন্ধুরা একটা গরম পানি নিবেন, একটা যে কোনো পাত্রের মধ্যে একটা গরম পানি নিবেন। এই দেখুন আমি কীভাবে বিক্সটা এই গরম পানির মধ্যে মিক্স করতেছি। বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে ট্রিটমেন্টটা করি, এমনি করে দেখাইতেছি। বন্ধুরা, এইভাবে পরিমাণ মতো বিক্স নিয়ে নিবেন। বিক্স নিয়ে গরম পানি দেওয়ার লগে লগে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন বিক্সটা পানির লগে মিক্স হয়ে যাব, পানির লগে গোলা হয়ে যাব। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা প্রথমে বিক্স দিবেন গরম পানির মধ্যে। দেওয়ার পরে দেখুন বন্ধুরা আমি কি করতেছি, সম্পূর্ণ ভিডিও দেখাইতেছি। তারপরে একটা মোটা কাপড় নেবেন, এরকম একটা মোটা কাপড় নিয়ে হেরা বন্ধুরা চলুন এমনি করে দেখাই যে কীভাবে আমি বিক্সটা দিয়া পানির ভাপটা আমি দেই ছাগলকে, আমি দিই কীভাবে, চলুন এমনি করে দেখাই বন্ধুরা। তারপরে এই দেখুন এই ছাগলটা, যে ছাগলের বাচ্চাটা দেখ পাইতেছেন, এই ছাগলের বাচ্চাটার কাশির সমস্যা, সর্দি কাশির সমস্যা। দেখুন এই দেখুন কাশতেছে, এই দেখুন কাশির সমস্যাটা এমনি করে দেখাইতেছি। এটা ওয়েদার চেঞ্জের লিগেও এরকম সমস্যা বন্ধুরা। এটা যদি সাধারণ সর্দি কাশি, যেটা নাকি এই আতকামেরা গরম আতকামেরা ঠান্ডা, এই এরকম সমস্যা হইতে এই দেখবেন পুরো রৌদ্রের মধ্যে একদম আসমানে মানে হাস করে হেরা এই মেঘ চলে আসছে, এই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ঠান্ডা বাতাস। তারপরে দেখবেন এই ওয়েদার চেঞ্জ ওর লেগে আটকা মেরে হেরা কিন্তু এই বেমারটা বেশিরভাগ দেখা যায়। তাই এনারা এই যদি ঘরোয়া ট্রিটমেন্টটা করুন, আমি কীভাবে করতেছি এমনি করে দেখাইতেছি দেখুন। তারপরে এই ছাগলটারে সুন্দর করে ধরে লবেন, ধরার পরে দেখুন এইভাবে দুই আঁটুর ইয়ার মধ্যে ধরে লবেন, ঠেঙ্গানো সিফার মধ্যে ধরে লবেন এইভাবে। তারপরে দেখুন এই মোটা কাপড়টা দিয়া মাথাটা ঘুরিয়া বালতির উপরে, যেটা নাকি যে পাত্রের মধ্যে বিক্সগুলো পানি লইছিলেন, এই পানির উপরে বেশি না 20 থেকে 25 সেকেন্ড এইভাবে ধরে রাখবেন। তারপরে এইভাবে ছেড়ে দিবেন, আবার দিবেন, আবার এই পানির উপরে দেখুন এইভাবে এবার ধরে রাখবেন। আবার দিকে 20 থেকে 25 সেকেন্ড মাত্র এবার ধরে রাখবেন। একদম বেশি সময় ধরে রাখুন না যায়, কিন্তু দম লইতে অসুবিধা হইতে পারে। তাই এই 20 থেকে 25 সেকেন্ড মাত্র এইভাবে ধরে রাখবেন, এইভাবে ছেড়ে দিবেন। এইভাবে আপনারা যদি দিনের মধ্যে 2 থেকে 3 বার করুন, তাহলে যেটা নাকি সাধারণ সর্দি কাশির সমস্যাটা এটা সম্পূর্ণরূপে সেরে যাব। আমি নিজে ফার্মের মধ্যে করি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কোনো অসুবিধা নাই, এটা আপনারা করতে পারেন। একদম খুব ভালো ট্রিটমেন্ট, এটা আমি নিজে প্রমাণ করে পাইছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা কীরকম লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে তাই ভিডিওর মধ্যে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হতে হন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবেন। বন্ধুরা, এই ভিডিওগুলি নতুন খামারি উদ্যোক্তা বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।